এক্সকিউজ মি। আমার এসডি কার্ড, ব্রেড, অমলেট। হ্যালো, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি সোনালি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা এখন নেমেছি কালকা স্টেশনে। আর সেই ভিডিওটা অলরেডি তোমরা হয়তো পেয়ে গেছো। এবার আমরা যাব টয় ট্রেন করে সিমলা। তো টয় ট্রেন স্টেশনে চলে এসেছি একদম কালকা। এই যে কালকা স্টেশন এখানে, আর এই দেখো টয় ট্রেন দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে টয় ট্রেন স্টেশন। যাই হোক, আমরা শিবালিক ডিলাক্সে যাব, যেটা ছাড়বে 5:55। এখনও টাইম হয়নি। আমরা টয় ট্রেনটা দেখে নাও। আমরা এখন টয় ট্রেন করে সিমলাতে যাবো। এই যে টয় ট্রেনটা দাঁড়িয়ে আছে, দেখে নাও। এই টয় ট্রেন করেই যাবো। দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর আমরা এখন কফি টফি কিছু খাবার খেয়ে নিচ্ছি, কারণ 8 ঘন্টার সফর করতে হবে এখন আমাদের টয় ট্রেনে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা রওনা দিয়ে দিয়েছি কালকা স্টেশন থেকে সিমলা যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো কি দারুণ সকাল হলো এখন। তো টিকিটের সাথে যাদের খাবার ইনক্লুডেড, তাদের খাবার দিয়ে দিয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি। তার আগে চলো ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, আমার খেয়াল ছিল না। তো এটা হচ্ছে টয় ট্রেনের ভিতরে ওয়াশরুম। দেখো সব কিছুই আছে, কোমোড, বেসিন। সমস্যা হওয়ার কোনো কারণ নেই, সব কিছু ঠিকঠাকই ছিল। এই যে আমরা একটা স্টেশনে নেমেও, তো এটা হচ্ছে বড়োক স্টেশনে চলে এসেছি আমরা। এখানে ট্রেন 10 মিনিট দাঁড়ায়, তো দাঁড়িয়েছে। এই হচ্ছে লোকেশন। তো বারাক স্টেশনে ট্রেনটা এখন দাঁড়িয়েছি, 10 মিনিট দাঁড়াবে। এখানে আপনারা যাদের খাবার ইনক্লুডেড আছে তাদেরকে তো খাবার দিয়ে দিচ্ছে, আর যাদের খাবার ইনক্লুডেড নেই স্টেশন থেকে উঠিও হয়, আমরা নিয়ে নিতে পারি। তো চলো ট্রেনে উঠি, তাহলে ট্রেনটা ছেড়ে দেবে, টাইম হয়ে গেছে প্রায়। তো এখানে আমাদের খাবার দিয়ে দিয়েছে। খাবারে কি কি আছে না আছে সবই দেখাবো। ব্রেড, অমলেট, চায়ের জন্য এটা কেচাপ, বাটার, এগুলো দিয়েছে। এখানে লাগেজের রাখার অপশন। কেমন কেমন এইবারে বেশি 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 বাড়ি দেখা গেল। ভালো করে তোল। ঘর বাড়ি দেখাই বলেছিলাম, পাহাড়ের গায়ে গায়ে সব ঘর বাড়ি কি সুন্দর। এতক্ষণ ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে, এবারে পুরো একদম একদম খোলা, পুরো খোলা একদম। দেখো এবারে আমরা একটা দীর্ঘ টানেলের ভিতরে প্রবেশ করেছি। আর বলে রাখি, কালকা থেকে সিমলা যাওয়ার পথে টয় ট্রেন করে 100টার উপরে কিন্তু টানেল থাকে। আর সব থেকে দীর্ঘ টানেলের মধ্যে আমরা ঢুকে গেছি এখন। আর আমি তো পুরো ভিডিওটা করিনি, কারণ পুরো টানেলের ভিডিওটা করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই একটু শর্টভাবে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। দেখো দূর থেকে আলো ছটা দেখা যাচ্ছে। আর এই যে জাস্ট আমরা টানেল থেকে বেরোলাম। এবার দেখো সূর্য কীরকম উঁকি ঝুঁকি দিচ্ছে পাহাড়ের ওপর দিয়ে, কত সুন্দর না। আমার চ্যানেলে একটু হাই করে দাও। এক্সকিউজ মি।
আমার এসডি কার্ডের সাপোর্টই নিচ্ছে না ভাই। তো ট্রেনটা যখন বাঁক নিচ্ছিল কত সুন্দর লাগছে বলো। আর আমার তো টয় ট্রেনে চড়ার অভিজ্ঞতা কিন্তু এই প্রথমবার হয়েছিল কালকা থেকে সিমলা যাওয়ার পথে। তো আমাদের এত মজা হচ্ছিল কি বলবো, আমরা দারুণ এনজয় করেছি। আর আমরা যে ট্রেনটাতে গিয়েছি শিবালিক ডিএলএক্সে, এই ট্রেনটা কিন্তু সব প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছিল না, কয়েকটা মাত্র প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, 3টে কি 4টে এরকম। আর একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল শুধুমাত্র খাবার, আমাদের টিফিন দেওয়ার জন্য, যাদের যাদের খাবার ইনক্লুডেড ছিল টিকিটের সাথে তাদের। আর একটা স্টেশন কি 2টো স্টেশনে দাঁড়িয়েছিল সম্ভবত, আর কোনো স্টেশনে কিন্তু দাঁড়ায়নি। কিন্তু অন্য টয় ট্রেনগুলোতে যদি আপনারা টিকিট বুকিং করতেন সেক্ষেত্রে কিন্তু সব স্টেশনেই ম্যাক্সিমাম দাঁড়াতে দাঁড়াতেই আসতো, সেক্ষেত্রে টাইমটা অনেক বেশি লাগতো। আর আমাদের যেহেতু এই ট্রেন শিবালিক ডিওলাক্সে ছিল তাই জন্য আমাদের টাইমটা অতটা বেশিও লাগেনি, 5-5.5 ঘন্টায় আমরা সিমলায় পৌঁছে গিয়েছিলাম। দেখো দূরের পাহাড়গুলো কত সুন্দর লাগছে, আমি যেভাবে পেরেছি কিন্তু তোমাদের জন্য ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। দেখো আবার একটা স্টেশন পার করলাম আমরা, এখানেও কিন্তু ট্রেনটা দাঁড়াবে না। দেখো স্টেশনগুলো এইভাবে পার করে আমরা চলে যাচ্ছি। তারপর আমি জানলা দিয়ে একটু মুখটা বার করে প্রকৃতির দর্শন নিই, আর সঙ্গে সঙ্গে তোমাদের সাথেও শেয়ার করি। ট্রাম যাত্রা করতে করতে কখন আমরা মা মেয়ে ঘুমিয়ে পড়েছি, আর আমার মেয়ের বাবা সে এই ফুটেজটা নিয়ে রেখেছে। তো ভাবলাম সেই যতক্ষণ নিয়ে রেখেছে ফুটেজটা আর ডিলিট করে লাভ নেই, দিয়েই দিই, আপনাদেরও কিন্তু পেয়েই যাবেন।
ওপর। इधर से देखिए, इधर से देखिए। তো আমরা এখন তারা দেবী প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি। আর এই যে ট্রেনটা, ব্যাক সাইডের ভিউটাও আপনাদের দেখাবো। ঠিক এই রকম দারুণ এক্সপিরিয়েন্স। ঘুম ভাঙলো বলতে পারছি না গো। এই যে এখানে ট্রেনটা দাঁড়িয়েছে আর আমি কিনে নিয়েছি ছোলা। এটা এখন এনজয় করি, খেতে থাকি। আর আমাদের খাবার ইনক্লুডেড ছিল, তোমরা তো দেখেই নিয়েছো। খাবার খাওয়া হয়ে গেছে, খিদে তেমন নেই, বাট এটা নিলাম, দেখি কেমন লাগে। চলে এসেছি আমরা সিমলা, যেখানে আমরা নামবো। আলটিমেটলি পৌঁছে গেছি। তো এই ছিল আমাদের ট্রেন যাত্রার এক্সপিরিয়েন্স। কেমন লাগলো তোমাদের জানিও, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যেখানে বিদায় নিচ্ছি।